হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে বাইরের আবহাওয়া কিন্তু বেশ মন্দ। তো ভাবলাম একটা কিছু বানিয়ে বরকে একটু সারপ্রাইজ দিলে কেমন হয়। তো বৃষ্টির দিনে আমাদের সবারই একটু পকোড়া খেতে ভালো লাগে, আর সেটা যদি হয় চিকেন পকোড়া, তাতে কিছু বলারই না। তো বেশি দেরি না করে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম। আমি একটু কর্নফ্লাওয়ার, একটা ডিম, কিছুটা আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে, সঙ্গে একটু ধনেপাতা এবং কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম বেশ 30 মিনিট অবধি। এবং ভালোভাবে ম্যারিনেট করার পর আমি গরম গরম তেলে এটাকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। ব্যাস, আমার চিকেন পকোড়া তৈরি। দেখুন কি সুন্দর দেখতে, যেমন সুন্দর খেতে সেরকম সুন্দর হয়েছে। বাইরেটা ক্রিস্পি, ভেতরটা একদম সফট। বরকে দিয়ে বর তো বেজাই খুশি। তো আপনারাও কিন্তু বাড়ির মানুষদের জন্য এরকম গরম গরম চিকেন পকোড়া বানিয়ে তাদেরকে খুশি করতে পারে। খুবই সহজে এটা তৈরি হয়ে যায়। আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগে লাইক করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।